আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন, আমি সেই কামনাই করি। পবিত্র রমজান মাস উপলক্ষে আপনারা বেশি বেশি করে আল্লাহর ইবাদত করেন, সেই কামনাই রইল। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না। আশা করি আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব সাথে সাথেই নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা হয়তো বা অনেকেই অনেকভাবে রান্না করে থাকেন, আজ আমি শেয়ার করব আমি যেভাবে রান্না করে থাকি ঠিক সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিয়েছি 1.5 কাপ পরিমাণ মুগ ডাল। এবার মুগ ডালটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। অবশ্যই অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। মুগ ডালটা ভাজা হয়েছে কিনা না তা বোঝার উপায় হলো, যখনই দেখবেন মুগ ডাল থেকে সুন্দর একটা অ্যারোমা আসছে তখনই বুঝতে পারবেন যে মুগ ডালটা কিছুটা ভাজা হয়ে গেছে এবং মুগ ডালের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে সাথে সাথে ধুয়ে আমি এটাকে পানিতে ভিজিয়ে দিচ্ছি। এখানে আমি পুরো 2 কাপ পরিমাণ পানি নিয়েছি। ডালটাকে আমি 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো পানিতে। দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা মাছের মাথা নিয়েছি, আর মাছের মাথাটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আমি মাছের মাথাটাও নিয়েছি, সাথে লেজটাও নিয়েছি। লেজটাকে মাঝখান থেকে 2 টুকরো করে কেটে রেখেছি। এবার এর মাঝে দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ লবণ দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে আমি এগুলোকে ভেজে নেব। প্রথমে একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1/2 কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের মাথা। আপনারা যে যেরকম ভাজতে পছন্দ করেন সেরকমই ভেজে নেবেন। আমি মাছের মাথাটাকে খুব ভালো করে কড়া করে ভেজে নেব। একটা পাশ ভাজা হয়ে গেলে অপর পাশটা উল্টে দিতে হবে। আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছের মাথাগুলোকে তুলে নিচ্ছি এবং তেলটাকে খুব ভালো করে নিংড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি অবশিষ্ট যেটুকু ছিল সেটুকু আমি ভেজে নেব। আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 4টা তেজপাতা, 4টা এলাচ, 2 টুকরো দারচিনি। আপনারা চাইলে সাথে শুকনো মরিচও দিতে পারেন। যখনই এই মশলাগুলো থেকে সুন্দর একটা অ্যারোমা বের হবে তখনই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজটাকেও ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজটা কিছুটা হলেও স্বচ্ছ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। রসুনটা দেয়া হয়ে গেলে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি মশলা কষানোর জন্য দিয়ে দিচ্ছি পুরো 1 কাপ পরিমাণ পানি। চুলার আঁচটা আমার মিডিয়ামই আছে। এবার দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। আমি এখানে নিয়েছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ জিরার গুঁড়ো, 1.5 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, স্বাদমতো লবণ। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে। আপনারা চাইলে ঢাকনা দিয়ে ঢেকেও মশলাটা কষিয়ে নিতে পারেন। যদি মশলাটাকে খুব ভালো করে না কষান তাহলে কিন্তু তরকারিটা খুব একটা ভালো লাগবে না। মশলার যে কাঁচা গন্ধ সেটা কিন্তু থেকে যাবে।
তাই জন্য আপনাকে একটু সময় নিয়ে মশলাটা অবশ্যই ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি মশলাটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করে তেলটা পুরোপুরি তেলটা পুরোপুরি উপরে ভেসে আসা পর্যন্ত অপেক্ষা করব। চাইলে আপনারা টমেটোও দিতে পারেন মশলার সাথে কেটে, তাহলে খুব ভালোভাবে তরকারি একটা সুন্দর কালার আসবে। আমার মশলা কষানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে ভিজিয়ে রাখানো ডাল। দিয়ে এটাকে 2 মিনিট খুব ভালো করে চুলার আঁচটা মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার ডালটা মশলার সাথে কষানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটাকে আমি খুব ভালো করে কুচি করে কেটে নিয়েছি। আমি আগেই বলেছি আপনারা চাইলে টমেটোটাকে মশলার সাথে দিতে পারেন। যেহেতু আমি আমার মতো করে রান্না করছি তাই আমি এটাকে পরে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পানি। এখানে আমার 1.5 কাপ পরিমাণ ডাল ছিল, তাই আমি এখানে 5 কাপ পরিমাণ পানি দিচ্ছি। দিয়ে চুলার আঁচটা হাই হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 15 মিনিটের জন্য। তাহলে ফিরে আসছি 15 মিনিট পর। আমি এখানে 1.5 কাপ ডালের জন্য 5 কাপ পানি দিয়েছি। আপনারা যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন সেরকম বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তবে ডাল সিদ্ধ হতে কিন্তু আপনাকে 1 কাপ ডালের জন্য 2 কাপ পানি দিতে হবে। এটাই হচ্ছে মেজারমেন্ট। ফিরে এলাম 15 মিনিট পর। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গরম মশলা। আমি এখানে গরম মশলা ব্যবহার করছি, আপনারা চাইলে টালা জিরার গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে 1 চা চামচের বেশি দেওয়ার দরকার নেই। সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছ, কয়েকটা আস্ত কাঁচামরিচ এবং টেলে রাখা 2টো শুকনো মরিচ। দিয়ে এটাকে নাড়াচাড়া করে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। চুলার আঁচটা আমার হাই হিটেই আছে। তাহলে ফিরে আসছি 5 মিনিট পর। ফিরে এলাম 5 মিনিট পর। এবার আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমার রান্না হয়ে গেছে। আপনারা যদি চান তাহলে মাছটাকে এই পর্যায়ে এসে খুব ভালো করে ভেঙে দিতে পারেন, তবে আমি মাছের মাথাটাকে ভেঙে দেব না, এভাবে আস্ত রেখে দেব। দেখলেন তো কত সহজে একটি মজার রান্না হয়ে গেল। আশা করি আপনারা সেহরিতে এই রেসিপিটা রাখতে পারেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।